হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল ড্রিমিং উইথ ম্যাসকট। তো সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে মানডে, তো সৃজনের আজকে অফিস যেতে হবে। এতদিনও মানে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছিল, স্যাটারডে সানডে ছিল, তো চা করে দিয়েছে মা। তো আজকে খুব ভালো ভালো টিফিন আছে। সৃজন আজকে প্রথম মনে হয় অফিস থেকে বাড়ি থেকে টিফিন নিয়ে যাবে, তাই না? এটা এক্সাইটিং একটা ব্যাপার সৃজনের কাছে। এতদিন তো সব বাইরে থেকেই খেত কিনে। তো চা চলে এসছে, এখন টিফিন বানানো চলছে আমাদের জন্য, প্লাস ওর জন্য মা বানাচ্ছে। চা এসে গেছে সৃজন, আর এখানে আছে হচ্ছে খাবার। এটা কি হচ্ছে মা? মিক্সড ফ্রাইড রাইস, শুধু চিকেন। কী কী আছে আইটেম? আইটেম হচ্ছে চিংড়ি মাছ আছে, ডিম আছে, আর মাশরুম আছে, আর যা যা ক্যাপসিকাম, গাজরটা নেই। আচ্ছা, হবে হচ্ছে ব্রেকফাস্ট আমাদের সবার, তার জন্য এই হচ্ছে ব্রেড, আর হচ্ছে এটা কি যেন ভেজ না? এটা হবে ভেজ স্যান্ডউইচই হবে, কর্ন আছে, আলু আছে। তো আজকে হবে ব্রেকফাস্টে স্যান্ডউইচ, লাঞ্চ। What does it mean to be happy? Cause it looks like we all don't know. Last নে, চারটে নয় দুটো। তা আমাদের ব্রেকফাস্টে চলে এসছে, সৃজন বেরিয়ে যাবে এবার। ও বেরিয়ে গেলে এবার আমি এবার ফ্রেশ ট্রেশ হতে যাবো, স্নান টান করতে যাবো। ভালো হয়েছে? এটা কি ফার্স্ট টাইম অফিস যাওয়ার আগে ব্রেকফাস্ট? হ্যাঁ, 2 মাস পর। ভালো, এই যে ব্রেকফাস্ট। সৃজন বেরিয়ে যাচ্ছে এখন। লক্ষ্য লাস, টাটা, সাবধানে যাস। হ্যাঁ, টাটা, বাই। বাদে আবার তোমাদের সাথে কথা হচ্ছে আর কি। এর মাঝখানে একটা অ্যামাজন ডেলিভারি এসেছিলো, সেটা দেখাতে পারিনি, আমি একটু বিজি ছিলাম। তো এখন মা আর কি, এখন অলমোস্ট 2:30 বাজে। তো মা এখন যেটা রান্না হয়েছে সেটা সার্ভ করে দিচ্ছে, তো আমরা খেয়ে নিচ্ছি। আজকে একটা ডাইনিং টেবিলেও আসার কথা আছে, কখন আসবে জানি না। তো এখন যদি আসে খুব মুশকিল হয়ে যায়, একটু পরে আসলেই বেটার হয়। এই হচ্ছে আমার আর মায়ের লাঞ্চ, বসে গেছি আমরা খেতে, ঝটপট খেয়ে নিতে হবে। আর যে র্যাকগুলো কিনেছি ওই র্যাকগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। র্যাকগুলো ডেলিভারি হয়েছে না, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আমাদের দেখো টেবিলের বক্সও চলে এসেছে, আরেকটা বক্স আছে, এখন আমি এখানে সাইন করে দিচ্ছি, তো আরেকটা বক্স নিয়ে আসবে এক্ষুনি। এই যে সমস্ত এসে গেছে, এখন সৃজন আসুক তারপরে এটা খুলবো। প্রচণ্ড ভারী আছে। এখানে কি বলে কিনা, এখান থেকে আমার থেকে 150 টাকা টিপস নিল, মানে জাস্ট ওপরে তুলে দেওয়ার জন্য। অ্যামাজনে টিপস নেয় কিনা আমি জানি না, তো মানে আমি সৃজনকেও ফোন করে বললাম, তোমরা একটু কমেন্ট করে জানিও তো অ্যামাজনে এত টাকা টিপস নেয় কিনা জাস্ট ওপরে তুলে দেওয়ার জন্য। কারণ আমাদের কলকাতায় তো আমি দেখেছি মানে যত ভারী হোক বা যাই হোক সেটা তো নর্মালি তুলে দেয়, তার জন্য কোনো এক্সট্রা চার্জ চায় না। তো ওখানে চাইলেও কেন জানি না। তো সৃজনও বললো নাকি এটা নিয়মে নেই, তো একটু আমাকে জানিও সেটা। দুজন মিলে এখন খোলবার চেষ্টা করছি এটা, তো দেখা যাক। প্রচণ্ড ভারী আছে, সৃজন বছর ছবি তুলে পাঠাতে, কি আছে না আছে একটু চেক করে নিতে। যাই হোক, কষ্টে এটা আমরা বার করেছি দুজন মিলে, ওইটা আর মনে হচ্ছে করা যাবে না, এবার সৃজনের উপর ডিপেন্ডেন্ট। হাতেও লেগেছে আমার একটুখানি, আর এখানে খোঁচা খেলাম হাতে, কোনাটা বিশাল ভারী। মা একটু ঘুরতে বেরিয়েছে, একটা মন্দির ছিল কাছে, ধারে হেঁটে হেঁটে আমি আর মা এক্সপ্লোর করছি জায়গাটাকে। তো মা তো আর ঘুরতে পারবে না এখানে, মা তো চলে যাবে। তা আমি বাড়ির কাছে যে আমি যতটুকু চিনি সেইটুকুর মধ্যে আশেপাশে ঘুরছি আর কি। তো এরকম কোনো একটা দেবীর মন্দির হবে এটা, কিছু তো পড়তে পারছি না এখানে। ভেতরটা এরকম, বুঝতে পারছি না কি ঠাকুর, কিন্তু কোনো দেবী, মারাম্মা দেবী বা এরকম কিছু একটা। ফুচকা খেতে এসছে, ফুচকা কেনা ফার্স্ট টাইম, যদিও এখানকার লোক ছিল না, এলাহাবাদ থেকে ছিল। কলকাতার মতো ডেফিনেটলি নয়, পেঁয়াজ টেঁয়াজ দেওয়া ছিল, বাট ভালো হয়েছে, টেস্টি ছিল। একমাত্র কলকাতাতেই একমাত্র পেঁয়াজ দেয় না, হ্যাঁ, আর বাদ বাকি তো এমনি মফস্বল এলাকা নর্মালি ছিল, ভালো ছিল। 20 টাকায় 7টা, দামটা ডেফিনেটলি একটু বেশি, বাট ঠিক আছে। কলকাতাতেও এরকম 10 টাকায় 4টে, না না, হ্যাঁ 10 টাকায় 4টে, 20 টাকায় 7টা, 8টাই দিল। হ্যাঁ হ্যাঁ, 8টা দিয়েছে, একটা কম দিয়েছে, মানে টেস্ট ভালোই ছিল। হ্যাঁ, করে বাড়ির দিকে যাচ্ছি, আরবান ক্ল্যাব থেকে টেবিলটা সেট করতে চলে এসেছি। সৃজনও ঢুকে গেছে বাড়িতে, ওর কাছে এক্সট্রা চাবি আছে, তো এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি সেই জন্য।
এই যে টেবিল হয়ে গেছে লাগানো, হবে হচ্ছে চেয়ারগুলো হবে, এইটাও হয়ে গেছে লাগানো। না কোথায় চিকেন ছিল, পনির ছিল, এগুলো সব বাইরে বার করে ফার্স্ট ডাইনিং টেবিলে সৃজন বসে একটু খেয়ে দেখাও। আর এখানে ঠাকুর ঘর এখানে তুলে দেওয়া হয়েছে, কারণ কি নিচে রাখাটা ঠিক নয়, ঝাঁটা ফাটা লাগতে পারে, সেই জন্য। কি চলে এসছে? টেবিল চেয়ার, ডাইনিং টেবিল। ওটা ক্লোজ করার ইচ্ছা ছিল উইদিন, মানে আমার টার্গেট ছিল আমি 15 ডেজে ক্লোজ করবো, ঠিক আছে? মানে আমি শিফট করার পরের দিন ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন চলে এসছে। একটু প্রেশার হয়, বাট তাও মানে শ্রেয়া জানে, সেটা যাই হোক, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আস্তে আস্তে ব্যাপারটা কি হয়, আমরা এটা যেটা 15 ডেজে ক্লোজ করবো আমি, মানে সব মোটামুটি হয়ে গেছে। সবচেয়ে যেটা সুবিধা হয়েছে, মানে আমরা যেটা পারতাম না, যদি আন্টি না আসতো কিছু হতো না। আর ফ্রিজে আমি মোটামুটি হচ্ছে, বাট মানে কোনোটাই হতো না যদি আন্টি না আসতো, কারণ আমরা দুজনেই খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি। পরিষ্কার পরিচ্ছন্ন আমি খুব ভালো করতে পারি। এখন সৃজন সকালবেলা একটা স্যান্ডউইচ খেয়ে চলে গেছিল, পারি একটা স্যান্ডউইচ খেয়ে মাত্র সৃজন চলে গেছিল 8:30। হ্যাঁ আচ্ছা নে চিয়ার্স কর, ফার্স্ট ডাইনিং টেবিলে বসে চিয়ার্স কর। আচ্ছা ওখানে তুমি কি খাচ্ছ? এই জায়গাটা একটুখানি, মা এখানে বসে খাচ্ছে, এখানে বসতে পারো তো, এখানে বসো, ডাইনিং টেবিলে বসো। হ্যাঁ এই চিয়ার্স কর সবাই মিলে, আয়। আরে ফার্স্ট ডাইনিং টেবিলে একটু চিয়ার্স কর হালকা করে। আসো বসো। আজকে হবে হচ্ছে মাশরুমের কোনো একটা আইটেম। কি হবে মা? মাশরুম গার্লিক করবো আর কি, প্রাণ কি বলি। আচ্ছা যাই হোক, কিছু একটা ওরকম আইটেম হবে মাশরুমটা দিয়ে, সেটা এখন ছাড়ানো চলছে। আমাদের ফ্রেশ ক্রিম আনতে হবে, তাই না? ক্রিমটা নেই। হ্যাঁ হচ্ছে আমাদের কি জানো ওটা, মাশরুম, প্রন, চিজ, গার্লিক, মালাই, সমস্ত কিছু। তার সাথে আছে হচ্ছে ডাইনিং টেবিলে সৃজন ওয়েট করছে, বাটি বাটি করে সার্ভ করা হয়ে গেছে। হ্যাঁ আজকে ফুল আমাদের এখানে কিন্তু ভালো ক্যান্ডেল লাইট ডিনারও হবে। এখানে আমি বসছি, আর এখানে আছে হচ্ছে গিয়ে পুর দেওয়া রুটি। একটু খোল সৃজন, এই যে পুর দেওয়া রুটি। ওরে ভাই খুলছি, একটা সেকেন্ড। এই যে আমাদের আছে পুর দেওয়া রুটি, বাটা বন্ধ করে দে। এই যে প্রন, এইটা দারুণ হয়েছে টেস্টটা, একটু টেস্ট করে দেখেছি কেমন হয়েছে। ও টেস্ট করে দেখেছে, আমি দেখেছি। আজ সবচেয়ে এক্সাইটেড, নতুন টেবিলে এসেছে, এত সুন্দর করে এই প্লেটগুলো আমার খুব ফেভারিট, একদম ফার্স্ট ক্লাস। আমি বলেছিলাম যে অ্যামাজন থেকে দেখো আমাদের এইটা ডেলিভারি হয়েছে, এরকম দুখানা, এরকম একটা আমরা এই দরজাটায় আমি লাগিয়েছি, এই দরজাটার মধ্যে লাগিয়েছি, যাতে কি না ভালো মতো করে এখানে রাখা যায়। এখানে সমস্ত মানে যেগুলো ডেলি লাগে, যে সমস্ত মশলাগুলো, সেগুলো রেখেছি। আর একটা বাথরুমে লাগিয়েছি, সেটা দেখাচ্ছি। বাথরুমে এটা লাগিয়েছি, তো অনেক জিনিস ক্যারি করতে পারছে। এগুলো সাবানের জন্য দুটো ছিল, ওগুলো আমি রান্নাঘরে ইউজ করবো, কারণ বাথরুমে আমার আর কিছু রাখার নেই। আমাকে কিনতে হবে অর্গানাইজেশনের জন্য, সেগুলো আমি অ্যামাজন থেকে অর্ডার করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর আমাদের নতুন ডাইনিং টেবিলে বসে তো দারুণ খাওয়া দাওয়া হয়েছে আর কি, মানে সেদিনকে মানে এই মাশরুম দিয়ে আর কি ফার্স্ট আমাদের ডাইনিং টেবিলে উদ্বোধন হয়েছে মাশরুমের আইটেমটা খেয়ে। তো সেটা যদিও ভীষণ স্পেশাল আর কি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। বাই গাইস।